হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। ডিয়ার মেডিসিন টিপস ভিডিও ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আজকে যে মেডিসিন নিয়ে আলোচনা করব এটি একটি 100 ml এর সিরাপ জাতীয় ঔষধ। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন হানিবাস সিরাপ। এই সিরাপটির মূল উপাদান হচ্ছে বাসক, আর এই সিরাপটি বাজারে এনেছেন বাংলাদেশের স্বনামধন্য একটি মেডিসিন কোম্পানি একমি ল্যাবরেটরিজ লিমিটেড কোম্পানি। এটি একটি একমি ল্যাবরেটরিজ লিমিটেড কোম্পানির আয়ুর্বেদিক মেডিসিন। তো বন্ধুরা, আজকের আলোচনায় থাকছে এই সিরাপটির কার্যকারিতা ও উপকারিতাগুলো কী, সেবনবিধি কী, এবং এই সিরাপটির পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কী, এবং এই সিরাপটির বর্তমান বাজার মূল্য কত, গর্ভাবস্থায় বা স্তন্যদানকালে সেবন করা যাবে কি না, জানা অজানা বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আশা করি অনেক উপকৃত হবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর পূর্বে যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, এবার চলুন মূল আলোচনায়। বন্ধুরা, প্রথমে আমরা জানব এই হানিবাস সিরাপটির কার্যকারিতা ও উপকারিতাগুলো কী। বন্ধুরা, এই হানিবাস সিরাপটির কার্যকারিতা ও উপকারিতাগুলো বলতে গেলে এটি একটি কাশির সিরাপ। তাছাড়াও শুকনো কাশি, দীর্ঘমেয়াদী কাশি, ব্রঙ্কাইটিস এবং ফুসফুসের সংক্রমণে এই হানিবাস সিরাপটি দেওয়া হয়ে থাকে এবং কার্যকর ঔষধ হিসেবে কাজ করে। বিশেষ করে শুকনো কাশি ও খুসখুসে কাশি হলে এই সিরাপটি অনেক ভালো কাজ করে থাকে। কাশি আমাদের বিভিন্নভাবে হতে পারে, যেমন অ্যালার্জিজনিত কাশি, ফ্রিজে ঠান্ডা পানি খেলে বা শরীরে বিভিন্ন ইনফেকশনের কারণে কাশি হয়ে থাকে। যে কোনো ধরনের কাশি, সাধারণ কাশির চিকিৎসায় হানিবাস সিরাপটি খেতে পারেন। কাশির সমস্যা সমাধানে অসাধারণ কাজ করে এই হানিবাস সিরাপটি। তাছাড়াও শুকনো কাশি অনেক যন্ত্রণাদায়ক কাশি। আসলে এই যন্ত্রণাদায়ক কাশি বলতে খুসখুসে কাশি হলে অনেক বুক ব্যথা করে এবং সহজে ভালো হতে চায় না। তাই এই ধরনের শুকনো কাশি দূর করতে হানিবাস সিরাপটি কার্যকর ওষুধ হিসেবে কাজ করে। বিশেষ করে যারা বিড়ি সিগারেট খান তাদের এই সমস্যা বেশি দেখা দেয়। তাই এই ধূমপানজনিত কাশি দূর করতেও এই সিরাপটি ভালো কাজ করে থাকে এবং বুকের যাবতীয় ব্রঙ্কাইটিস চিকিৎসায় এই সিরাপটি খুব ভালো কাজ করে থাকে। আমরা জানি 3 সপ্তাহের বেশি কাশি হলে কফ পরীক্ষা করতে হয়। যক্ষ্মা হয়েছে কি না তা জানার জন্য পরীক্ষা করতে হয়। তারপরেও যাদের যক্ষ্মা নেই, তারপরেও 2-3 মাস কাশিতে ভুগছেন এমন রোগী, তারা এই ধরনের দীর্ঘমেয়াদী কাশির জন্য এই সিরাপটি, হানিবাস সিরাপটি খেতে পারেন। এক কথায় বলতে গেলে যে কোনো ধরনের কাশির জন্য এই সিরাপটি সেবন করা যাবে। এই ছিল এই সিরাপটির কার্যকারিতা। বন্ধুরা, এবার আমরা জানব এই সিরাপটির সেবনবিধি কী। বন্ধুরা, এই সিরাপটির সেবনবিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে 2 থেকে 3 চামচ করে দিনে 2 থেকে 3 বার সেবন করা যাবে এবং শিশুদের ক্ষেত্রে হাফ চামচ করে দিনে 2 থেকে 3 বার সেবন করা যাবে, অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। কেননা চিকিৎসক আপনার সার্বিক দিক বিবেচনা করে ওজন, বয়স ও রোগের ওপর ভিত্তি করে এর ডোজ নির্ধারণ করবে। তাই সিরাপটি সেবন করার পূর্বে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করবেন। এই ছিল এই সিরাপটির সেবনবিধি। বন্ধুরা, এবার আমরা জানব এই হানিবাস সিরাপটির পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কী। বন্ধুরা, এই হানিবাস সিরাপটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়নি, তাই এই হানিবাস সিরাপটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। বন্ধুরা, এবার আমরা জানব এই হানিবাস সিরাপটি গর্ভাবস্থায় বা স্তন্যদানকালে সেবন করা যাবে কি না। বন্ধুরা, এই হানিবাস সিরাপটি গর্ভাবস্থায় বা স্তন্যদানকালে সেবন করার কোনো তথ্য পাওয়া যায়নি, তাই গর্ভাবস্থায় বা স্তন্যদানকালে এই সিরাপটি ব্যবহার করা যাবে না। বন্ধুরা, এবার আমরা জানব এই হানিবাস সিরাপটির বর্তমান বাজার মূল্য কত। বন্ধুরা, এই হানিবাস সিরাপটির বর্তমান বাজার মূল্য বলতে গেলে মাত্র 75 টাকা, যা আপনারা আপনাদের নিকটস্থ ফার্মেসি থেকে কিনতে পারবেন।
এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিত্য নতুন মেডিসিন সম্পর্কে ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।